ফ্রেন্ডস, আমি তোমাদের সামনে আবার চলে এসেছি নতুন একটা টপিক নিয়ে। তো আমাদের মানে সবার ফ্যামিলিতেই ছোট বাচ্চা থাকেই। ছোট কারোর হয়তো দিদির মেয়ে, কারোর নিজের ছেলে মেয়ে বা দাদার মেয়ে, দাদার ছেলে, এরকম থাকে ছোট বাচ্চাদের। আর ছোট বাচ্চা থাকলেই কিন্তু একটা সমস্যা মানে কমন, যেটা হচ্ছে ঠান্ডা লাগা। বৃষ্টিতে ভেজে, জল ঘাটে, শীতকালে তো কথা বলাই বাহুল্য। তো এইগুলোর কারণে কি হয় না, বাচ্চাদের সবসময় কিন্তু ঠান্ডা লেগেই থাকে। তো এর জন্য কিন্তু ডক্টরের কাছে সবসময় আমাদের ছুটতে হয়। তো তার কিন্তু এই যে ওষুধের যে কেমিক্যালসগুলো বা ওষুধ তো বাচ্চাদের সবসময় খাওয়া উচিত না। তো আজকে আমি একটা ড্রিঙ্কের কথা বলবো। সেই ড্রিঙ্কটা যদি বাচ্চাদেরকে খাওয়ানো যায় তাহলে কিন্তু বাচ্চাদেরকে আর কোনো ওষুধ খাওয়াতে হবে না। তো এই ড্রিঙ্কটা খেলেই কিন্তু বাচ্চাদের কমবে এবং ড্রিঙ্কটার কোনো কিন্তু সাইড এফেক্ট নেই। কি না, হলুদের সঙ্গে দুধ, 1 ইঞ্চি হলুদের সঙ্গে কয়েকটা হচ্ছে দারচিনি, ঠিক আছে, সরি দারচিনি বলছি, গোলমরিচ একসঙ্গে আলাদা আলাদা বা একসঙ্গে গুঁড়ো করতে হবে। তো সেটা 1 কাপ দুধের সঙ্গে 1 কাপ জল ভালো করে ফোটাতে হবে। ফুটিয়ে নিয়ে তারপর দারচিনি এবং গোলমরিচ এবং যে হলুদ আছে সেই হলুদের মিশ্রণটা দিতে হবে। দিয়ে আর 5 মিনিট ফুটিয়ে নিয়ে সেটা যে মিশ্রণটা তৈরি হলো সেটাকে উষ্ণ গরম অবস্থাতেই খেতে হবে। তার আগে অবশ্যই একটু ছেঁকে নেবেন যাতে বাচ্চাদের অসুবিধা না হয় কোনো। এবং এটা যদি রাত্রে এবং সকালে খাওয়ানো যেতে পারে, দিনে 3 বার করেও খাওয়ানো যেতে পারে, তাহলে কিন্তু খুবই ভালো। বাচ্চাদের ঠান্ডাও কমে যাবে এবং ঠান্ডা লাগাও কমে যাবে এবং কোনো সাইড এফেক্টও হবে না। তো এটা আপনারা সবাই ট্রাই করবেন এবং এটা খুব ঘরোয়া পদ্ধতি। এটার কোনো সাইড এফেক্ট নেই, কোনো প্রবলেমও হবে না। কেমন হলো সেটা অবশ্যই জানাবেন, ফল কেমন পেলেন। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটা লাইক এবং শেয়ার করবেন। আর অন্য কোনো টপিক সম্বন্ধে জানার থাকলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আজকের মতো এইটুকুনি, থ্যাংক ইউ।